সুনামগঞ্জে সুরমা নদীর পানি কমলেও বাড়ছে হাওরের পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। জেলা সদরের সঙ্গে ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর ও বিশ্বম্ভরপুর উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সুনামগঞ্জের বন্যার খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সেলিম আহমেদ। সেলিম, হাওরের পরিস্থিতি আমাদেরকে জানান। ধন্যবাদ। আপনি জানান যে অবিরাম বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলে সুনামগঞ্জে প্রায় 15 দিন ধরে বন্যা চলছে। সুনামগঞ্জের সুরমা নদীর পানি বিপদসীমার 18 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। গত 24 ঘন্টায় 78 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে পানি উন্নয়ন বোর্ড। নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, বাড়ছে দুর্ভোগ। আপনি জানেন যে সুনামগঞ্জের সাথে উপজেলা সদরের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং উপজেলা সদরের সাথে গ্রামের যে রাস্তাগুলো রয়েছে তাও পানিতে ডুবে গেছে এবং নতুন নতুন এলাকায় পানি ঢুকে পড়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে সুনামগঞ্জে 777 মেট্রিক টন পুরো ফসল, 70 হেক্টর বাদাম তোলা, 50 হেক্টর সবজি বাগান বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা মৎস্য অফিস জানিয়েছে সুনামগঞ্জে প্রায় 450টি পুকুর, 30টি মৎস্য কামার এবং 70 টন পোনা মাছ সহ প্রায় 2.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে সুনামগঞ্জে বন্যা দুর্গতদের মাঝে 12 লক্ষ টাকা নগদ অর্থ প্রদান করেছে। এছাড়া 140 মেট্রিক টন চাল এবং 2000 শুকনো খাবার বিতরণ করা হয়েছে। জেলায় ধন্যবাদ সেলিম। সুনামগঞ্জে সুরমা নদীর পানি কমলেও বাড়ছে হাওরের পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। জেলা সদরের সঙ্গে ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর ও বিশ্বম্ভরপুর উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সুনামগঞ্জের বন্যার খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সেলিম আহমেদ। সেলিম, হাওরের পরিস্থিতি আমাদেরকে জানান। ধন্যবাদ। আপনি জানান যে অবিরাম বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলে সুনামগঞ্জে প্রায় 15 দিন ধরে বন্যা চলছে। সুনামগঞ্জের সুরমা নদীর পানি বিপদসীমার 18 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। গত 24 ঘন্টায় 78 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে পানি উন্নয়ন বোর্ড। নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, বাড়ছে দুর্ভোগ। আপনি জানেন যে সুনামগঞ্জের সাথে উপজেলা সদরের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং উপজেলা সদরের সাথে গ্রামের যে রাস্তাগুলো রয়েছে তাও পানিতে ডুবে গেছে এবং নতুন নতুন এলাকায় পানি ঢুকে পড়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে সুনামগঞ্জে 777 মেট্রিক টন পুরো ফসল, 70 হেক্টর বাদাম তোলা, 50 হেক্টর সবজি বাগান বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা মৎস্য অফিস জানিয়েছে সুনামগঞ্জে প্রায় 450টি পুকুর, 30টি মৎস্য কামার এবং 70 টন পোনা মাছ সহ প্রায় 2.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে সুনামগঞ্জে বন্যা দুর্গতদের মাঝে 12 লক্ষ টাকা নগদ অর্থ প্রদান করেছে। এছাড়া 140 মেট্রিক টন চাল এবং 2000 শুকনো খাবার বিতরণ করা হয়েছে। জেলায় ধন্যবাদ সেলিম।